হ্যাঁ, এই ফোনটা হচ্ছে ডিসপ্লেতে কোনো ইমেজ আসতেছে না। এটা রিপেয়ার করলাম, ইমেজ আসতেছে, ফুলি লাইট চলে আসছে। মডেল কত এটা? এটা হচ্ছে আইফোন 6 প্লাস। 6 প্লাস। হ্যাঁ। রিপেয়ার করতে কত খরচ হচ্ছে? এটা হচ্ছে আমরা 2000 থেকে 2500 3000 এরকম কস্ট রাখি। কোন মডেল ছিল এটা? এটা 7 প্লাস। 7 প্লাস ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস চেঞ্জ হবে। গ্লাস চেঞ্জের জন্য এটা 1500 টাকা নিতেছে। আসসালামু আলাইকুম বিউটিফুল ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? ভাঙা নষ্ট মোবাইল যদি আপনারা রিপেয়ার করতে চান, যে কোনো স্মার্টফোন সার্ভিসিং করতে চান, ব্যাকশেড চেঞ্জ করতে চান, ওয়াটারপ্রুফ, স্কেচ প্রুফ, অবশ্যই আপনারা চলে আসবেন মোতালেব প্লাজা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিচিত একটি মার্কেট মোতালেব প্লাজা, 2nd ফ্লোর। আমি এখন যে দোকানে আছি, দোকানের নাম হচ্ছে আই রিপেয়ারিং। তারা মূলত মোবাইলের কাজগুলো করে থাকে, আর দোকানের নাম্বার হচ্ছে 312। যদি আপনাদের হাতের সেটটির কোনো সমস্যা ফেস করেন, চলে আসবেন আই রিপেয়ারিং শপে। আজকে আমরা জানাবো তারা কি কি কাজগুলো করে থাকে আর এসব করতে কত খরচ হবে। কথা না বাড়িয়ে বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি এখন দোকানের সামনে আছি। দোকানের নাম হচ্ছে আই রিপেয়ারিং। আপনারা মূলত কি কি ধরনের কাজগুলো করে থাকেন? আমরা মূলত হচ্ছে আইফোন, স্যামসাং, অপো, মোটামুটি অলমোস্ট সব ব্র্যান্ডের কাজই করে থাকি। মোবাইল রিপেয়ারিং করেন? হ্যাঁ। নষ্ট মোবাইল আপনারা ঠিক করেন? ঠিক করে দিই। আইসি থেকে সমস্যা বা হচ্ছে ডিসপ্লে প্রবলেম বা হচ্ছে ডিসপ্লে ক্র্যাক, সব ধরনের মোবাইল আমরা হচ্ছে রিপেয়ার করে থাকি। আইসি বা হচ্ছে আপনার সব ধরনের মোটামুটি। আচ্ছা, আপনাদের এখানে কি অরিজিনাল পার্টস পাওয়া যায় মোবাইলের? হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল। আর আমরা হচ্ছে বিশুদ্ধভাবে কাজ করি। নর্মালি হচ্ছে কথা কি, আমরা একটা ফোন প্রথমে ডায়াগনোসিস করি, যে ফোনটার প্রবলেম কি সেটাকে ফাইন্ড আউট করে তারপর হচ্ছে সলিউশন দিয়ে থাকি। এই ফোনটার মডেল হচ্ছে স্যামসাং A20। এই মোবাইলে কি সমস্যা? এই ফোনটার মডেল প্রবলেম হচ্ছে এই ফোনটা চার্জ নিতেছে না, চার্জিং প্রবলেম করছে। চার্জিং এর সমস্যা হচ্ছে? যার কারণে হচ্ছে আমি এই চার্জিং এই যে বেসটা দেখতেছেন এটা চেঞ্জ করে দেবো। এটা চেঞ্জ করলে আমার প্রবলেমটা সলিউশন হয়ে যাবে 100%, আমি মনে করি। জি, এটা আমাদের নিজস্ব। এটা কিনতে কত খরচ হবে? এটা হচ্ছে আপনার 600 থেকে 700 টাকার মধ্যে। 600 থেকে 700 টাকা। 700 টাকা। মূলত এগুলো কোন দেশে? এটা হচ্ছে মূলত হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, বাট হচ্ছে অরিজিনাল স্যামসাং এর প্রোডাক্ট। এটা হচ্ছে চাইনিজ অরিজিনাল স্যামসাং এর। জি, এটা হচ্ছে সর্বমোট কস্টিং পড়বে হচ্ছে 1000 টাকা, সার্ভিস চার্জ 300 টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 600 থেকে 700 টাকা। 700 টাকা। টোটাল খরচ হচ্ছে 1000 টাকা। 1000 টাকা। ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনারা? এটা হচ্ছে আসলে কারিগরি ত্রুটি থাকতেই পারে, সেক্ষেত্রে আমরা হচ্ছে 1 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। সমস্যা হলে নতুন একটা পার্সেল লাগিয়ে দিচ্ছেন আপনারা? হ্যাঁ জি ভাইয়া, আমি হচ্ছে আপনাদেরকে আরো কিছু প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো। সেটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল ফোনের ব্যাকশেলগুলো পাওয়া যায়, যেগুলো হচ্ছে মার্কেটে পাওয়া যায় না। যে কোনো ব্র্যান্ডের ব্যাকশেল পাওয়া যাবে? ফোনের ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাকশেলগুলো, অরিজিনাল ব্যাকশেলগুলো, যেমন কিভাবে বুঝবে এটা অরিজিনাল আর 2 নম্বর? হ্যাঁ, এটার মধ্যে মার্কেটে হচ্ছে 2-3টা কোয়ালিটি পাওয়া যায়। অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কাচের হবে। অরিজিনাল হচ্ছে কাচের? কাচের হবে, হ্যাঁ। যেটা 2 নম্বর এটা প্লাস্টিক হবে? প্লাস্টিক হবে। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে মাস্টার কপি, যেটা পাওয়া যায় প্লাস্টিকের অপোজিটে, যেটা পেপার। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে OnePlus 60 ব্যাকশেল। এটা হচ্ছে OnePlus 60 ব্যাকশেল। এর প্রাইস কত হবে? হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 600 থেকে 700 টাকা। 600 থেকে 700 টাকা অরিজিনালটা। জি, original। আপনাদের এখানে কি কপিটা হবে? না, আমরা হচ্ছে আসলে কপি প্রোডাক্ট কখনো সেল করি না। আর কি কি ব্যাকশেল আছে দেখি আমরা। হ্যাঁ, আমার কাছে হচ্ছে আরো কিছু প্রোডাক্ট আছে আইফোনের প্রোডাক্ট। আইফোনের ব্যাকশেল, যেটা আপনার যখন ফোনের ব্যাকশেলটা পিছনে ফেটে যায়, সেক্ষেত্রে আপনাকে বডি সহকারে চেঞ্জ করতে হয়। আর আমরা সেই বডি ঝামেলা না করে আমরা অরিজিনাল ব্যাকশেলটা আপনাকে লেজারের মাধ্যমে লাগিয়ে দেবো। এটা প্রাইস কত হবে? এটা হচ্ছে 1500 থেকে 2000 টাকা ভাইয়া। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আমাদের কাছে আরো কিছু লেটেস্ট প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে 11 Pro Max, 11 আইফোনের, যেগুলো হচ্ছে নতুন, একদম নতুন নিউ। আমরা হচ্ছে আইকিয়া থেকে আমরা হচ্ছে এগুলো নিয়ে আসা। এগুলো আপনারা মূলত কোথা থেকে আনেন? এগুলো মূলত হচ্ছে আইফোনের আইকিয়া থেকে নিয়ে আসা। এগুলো আমরা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করি, যার মাধ্যমে আমরা কাস্টমারকে অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। এটা প্রাইস কত হবে ব্যাকশেলটা? এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 4500 থেকে 5000 টাকা। 4500 থেকে 5000 টাকা। জি, এটা অরিজিনাল? হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল। আর আমরা সম্পূর্ণ কাজটা মেশিনের মাধ্যমে, লেজারের মাধ্যমে করে দেবো। আচ্ছা, টোটাল 5000 টাকা খরচ দিতে হবে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আমাদের কাছে আরো কিছু ব্র্যান্ডের ব্যাকশেল রয়েছে, যেগুলো হচ্ছে আপনার Xiaomi বা হচ্ছে Pocophone বা হচ্ছে Realme, যেগুলো পাওয়া যায় নতুন মার্কেটে আসছে, সেগুলো হচ্ছে আমরা কম রেটে, একদম চিপ রেটে 700 থেকে 800 টাকার মধ্যে হচ্ছে আমরা ব্যাকশেলটা লাগিয়ে দেবো। সেটা হচ্ছে একদম অরিজিনাল। আমি আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে Redmi ব্যাকশেল। এটা প্রাইস কত হবে? Redmi Note 8 ব্যাকশেল। এটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল ব্যাকশেল। এই যে দেখেন, এটা অরিজিনালি কাচের ব্যাকশেল। আমরা হচ্ছে এটা আপনাকে হচ্ছে মেশিনে টোটালি হচ্ছে রিপেয়ার করে দেবো, লাগিয়ে দেবো। সেক্ষেত্রে কস্টিং পড়বে 800 থেকে 1000 টাকা। টোটাল খরচ হচ্ছে 800 থেকে 1000 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে সব ধরনের মোটামুটি ব্যাকশেল পাওয়া যায়, যেগুলো আপনারা সহজে আই রিপেয়ারে আসলে
পেয়ে যাবেন। এটা হচ্ছে আইফোন 7 প্লাস মডেল, একটা নতুন ফোন। এটার প্রবলেমটা হচ্ছে আপনার ডিসপ্লেটা আসে না, ডিসপ্লেটা ক্র্যাক করে। হ্যাঁ, ডিসপ্লেটা মাঝে মধ্যে আসে, আবার মাঝে মধ্যে চলে যায়। আমরা হচ্ছে এটাকে রিপেয়ার করে দেবো। আর এটার রিপেয়ার খরচ পড়বে হচ্ছে অরিজিনাল ডিসপ্লে সহকারে হচ্ছে 3500 থেকে 4000 টাকা। অরিজিনাল ডিসপ্লে? হ্যাঁ, 3500 থেকে 4000 টাকা। মূলত ডিসপ্লেটা হচ্ছে অ্যাপেলেরই ডিসপ্লে হবে, কিন্তু হচ্ছে অরিজিনাল ডিসপ্লে আবার একটা ফোন থেকে খোলা, আইক্লাউড খোলা। আচ্ছা, টোটাল খরচ হচ্ছে 3500 থেকে 4000 টাকা। এটা হচ্ছে আইফোন 6 প্লাস। এটার প্রবলেম হচ্ছে আপনার হচ্ছে আইক্লাউড, কিন্তু আমরা এটাকে আইক্লাউড করে রিমুভ করে এখন আমরা হচ্ছে ডিরেক্ট আনলক করে দেবো। আর এটার কস্টিং করবে হচ্ছে 2000 থেকে 3500 টাকা। হ্যাঁ, যে কোনো ফোনের আইক্লাউড লক খুলে রিমুভ করি সেটা হচ্ছে 2000 থেকে 3500 টাকা। যেটা হচ্ছে কান্ট্রি লক সহকারে সেটা হচ্ছে 3500 টাকা। আর যেটা হচ্ছে আপনার আইক্লাউড বাইপাসিং বলে, যেটা মানে সিম সহকারে, আমরা সেটা 2000 টাকায় করে দিই। হ্যাঁ, এই ফোনটার মডেল হচ্ছে A20। এটার যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে চার্জিং জমতো না, চার্জিং হইতো না। আর যেটার জন্য হচ্ছে এই প্রবলেমটা ছিল, এই পাঁচটা নষ্ট ছিল। আর আমরা এটাকে এখন রিপেয়ার করে দিলাম। এই যে এখন চার্জ হচ্ছে, এই যে দেখেন। এটা হচ্ছে আপনার এই যে পার্টসটা আমরা লাগালাম সেটা হচ্ছে 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর নর্মালি 3 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ক্রিয়েট করে সেটা আমরা হচ্ছে বিনা সার্ভিসিংয়ে আমরা হচ্ছে আপনাকে রিপেয়ার করে দেবো, মানে কস্টিং ছাড়া। জি ভাইয়া, আমি হচ্ছে আরেকটা জিনিস আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই ফোনের এই যে প্রবলেমটা, এটা হচ্ছে ডিসপ্লে আসতো না, যার কারণে হচ্ছে এই প্রবলেমটা, এই পাঁচটা খারাপ ছিল, সেটা আমরা হচ্ছে রিপেয়ার করে দেবো মাইক্রোস্কোপের মাধ্যমে। কারণ হচ্ছে এটা এমন ক্ষুদ্র জায়গা যেখানে হচ্ছে সহজে হাত নেওয়া যায় না, প্লাস হচ্ছে কাজ করতে গেলে যে কোনো ধরনের দুর্ঘটনা করতে পারে, যার কারণে হচ্ছে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে সহজে সেটা নির্ণয় করে কাজটা করে দেবো। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে বোর্ডের মধ্যে দেখাচ্ছে এই যে বোর্ডটা, যার কারণে হচ্ছে আমি সহজে এটাকে রিপেয়ার করে একজন কাস্টমারকে সুন্দরভাবে যাতে পরবর্তীতে এটা প্রবলেম ফেস না করে, সেক্ষেত্রে আমরা হচ্ছে নিখুঁতভাবে কাজটা করে দিতে পারবো। এখন আমার হচ্ছে প্রত্যেকটা লাইনে ঠিক আছে, আমি মাইক্রোস্কোপের মাধ্যমে দেখে আপনাকে জিনিসটার সলিউশন একদম 100% ভাবে দিতে পারবো। আপনাদের এখানে যে কোনো মাদারবোর্ড পাওয়া যায়? আসলে আমরা যে মাদারবোর্ড আসলে রিপেয়ার করে থাকি, নিউ মাদারবোর্ড আমাদের কাছে পাওয়া যায় না, কিন্তু যদি আরো কোনো মাদারবোর্ড প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ম্যানেজ করে দিতে পারবো। অরিজিনালটা? অরিজিনাল, একদম অরিজিনাল সেট থেকে মাদারবোর্ড দিতে পারবো। কত খরচ হতে পারে? সেটা হচ্ছে মাদারবোর্ডের উপর ডিপেন্ড করে প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের অপটিক্যাল ল্যাবের মধ্যে আমরা হচ্ছে ভাঙা ডিসপ্লে কীভাবে রিপেয়ার করে থাকি, সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আজকে আমরা ভাঙা ডিসপ্লে কিভাবে রিপেয়ার করে দেখাবো। এই মেশিন দিয়ে আপনারা রিপেয়ার করে থাকেন? হ্যাঁ, এই যে ডিসপ্লেটা দেখতেছেন এটা হচ্ছে অলমোস্ট একটা ভাঙা ডিসপ্লে। এই যে এখানে ভাঙা, ক্র্যাক করা, আর এখানে পুরোটাই ভাঙা, ভেঙে গিয়েছে। হ্যাঁ, এটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাবো যেভাবে কিভাবে নতুন ডিসপ্লে করতে হয়। আপনাদের নতুন ডিসপ্লে প্রাইস কত? এটা হচ্ছে মডেল ওয়াইজ আপনার দামগুলো বলেন। 800 থেকে 1000 টাকা পড়ে, যে কোনো মডেল? যে কোনো মডেল। আর কিছু কিছু মডেল আছে যেগুলো হচ্ছে ডিসপ্লের উপর ডিপেন্ড করে প্রাইসটা। আচ্ছা, 800 থেকে 1000 টাকা আপনারা রিপেয়ার করতে খরচ নেন? হ্যাঁ জি, আমি এখন আপনাদেরকে এটা দেখাবো কিভাবে রিপেয়ার করতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে হিটিং মেশিন। এটার মাধ্যমে আমরা হচ্ছে ডিসপ্লে থেকে হচ্ছে গ্লাসটাকে আলাদা করব, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটাকে বলা হয় সেপারেটর মেশিন। গ্লাস ডিসপ্লে থেকে গ্লাসটা সেপারেট করতেছি আমি। জি, এই যে আমরা হচ্ছে ডিসপ্লে থেকে গ্লাসটা আলাদা করলাম। এই যে আপনার ভাঙা গ্লাসটা, ভাঙা ডিসপ্লের যে গ্লাসটা ছিল সেটা আমরা এখন মেশিনের মাধ্যমে একটু সেপারেট করলাম। আর হচ্ছে ডিসপ্লের মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে, যেটা হচ্ছে ডিসপ্লেটাকে প্রোটেক্ট করে। আর আমরা সেই আঠাটাকে এখন রিমুভ করব মেশিনের মাধ্যমে। জি ভাই, এই যে আমরা দেখাচ্ছি ডিসপ্লের মধ্যে যে পরিমাণ আঠা ছিল সেটাকে আমরা এখন রিমুভ করতেছি। জি, আমরা এখন হচ্ছে এই গ্লাসটা কাটলাম, রেডমি 5 প্লাসের গ্লাস কাটলাম। এটা হচ্ছে আমরা গ্লাস কাটার পরে ডিসপ্লেটা ভালো আছে কিনা সেটার জন্য চেক দিচ্ছি। হ্যাঁ, এটা গ্লাস হচ্ছে আমরা রিপেয়ার করে দিচ্ছি 800 টাকায়। আর হচ্ছে আপনার অরিজিনালি গ্লাসটা করে দেবো, সেটা হচ্ছে মেশিনের মাধ্যমে। টোটাল খরচ হচ্ছে 800 টাকা। 800 টাকা। আর হচ্ছে সময় লাগতেছে আপনার হচ্ছে 25 মিনিট সর্বোচ্চ। হ্যাঁ, আমরা হচ্ছে এখন নতুন গ্লাসটা আবার নতুন করে লাগাচ্ছি। সেটা হচ্ছে রেডমি 5 প্লাসের গ্লাস, যেটা কস্টিং পড়বে হচ্ছে 800 থেকে 1000 টাকা। এই মেশিনটা হচ্ছে আপনার ফ্ল্যাট মেশিন, ডিসপ্লেকে আপনার গ্লাসের সাথে অ্যাটাচ করে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কতক্ষণ সময় লাগবে? এটা অনলি 1 মিনিট। হ্যাঁ, এই যে হচ্ছে কত কিলো প্রেসার করতেছে সেটা হচ্ছে এই মেশিনের মধ্যে ডিসপ্লে করতেছে, ডিজিটাল মেশিনে দেখা ডিসপ্লেতে শো করবে। জি। এখন হচ্ছে এই যে ডিসপ্লের মধ্যে যে বাবলগুলো দেখা যাচ্ছে সেগুলোকে আমরা এখন রিমুভ করব আমাদের হচ্ছে বাবল রিমুভার মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে বাবল রিমুভার মেশিন? জি, সেটা হচ্ছে এটার মধ্যে আমরা দিয়ে দিলাম। সর্বোচ্চ সময় লাগবে 3 থেকে 4 মিনিট।
তার মধ্যে হচ্ছে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। হচ্ছে 3 মিনিট বা 4 মিনিটের জায়গায় ইন্ডিকেট করা থাকে, সেই টাইমটা যখন ফিল আপ হবে তখনই হচ্ছে ডিসপ্লেটা অটোমেটিক বের হয়ে যাবে। জি, আমাদের হচ্ছে 5 মিনিট শেষ হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে, যার কারণে হচ্ছে ডিসপ্লেটা আমরা এখন বের করে ফেলবো মেশিনের মাধ্যমে। এই যে একটা বাবলও নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিসপ্লেটা কোথাও কোনো বাবল নাই, একদম নতুন হয়ে গেছে, ঝকঝকে হয়ে গেছে, একদম নতুন ডিসপ্লে। হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন একটা ফোন ওয়াটারপ্রুফ করব, স্কেচ প্রুফ করব, যেটা হচ্ছে আমরা এই মেশিনের মাধ্যমে করে থাকবো। যে কোনো ফোন যে কোনো ব্র্যান্ডের আমরা হচ্ছে টোটাল ওয়াটারপ্রুফ করে থাকি মাত্র 500 টাকা। যেটা পাবেন আপনি হচ্ছে আই রিপেয়ার, 312 নম্বর সব আই রিপেয়ার, মোতালেব প্লাজা, হাতিরপুল, ঢাকা। এই মেশিন দিয়ে আপনারা ওয়াটারপ্রুফ করবেন, স্কেচ প্রুফ করবেন মাত্র 500 টাকা। যে কোনো ব্র্যান্ডে যে কোনো মডেল করা যাবে। কতক্ষণ সময় লাগবে? অনলি 5 মিনিট। 5 মিনিটের মধ্যে ওয়াটারপ্রুফ হয়ে যাবে। জি, আমি আপনাকে করে দেখাচ্ছি ফোনটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি ফোনটাকে ক্লিন করছি। এই যে আমাদের এই যে পাইপ দিয়ে ক্লিন করা হচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি কোটিং করার জন্য মেডিসিন মারতেছি এটাতে। আমি এটাকে ডাস্ট মুক্ত করব। যদি আপনারা আপনাদের হাতের সেটটি ওয়াটারপ্রুফ করতে চান, চলে আসবেন মোতালেব প্লাজা লেভেল 2 312 নম্বর দোকানে, আই রিপেয়ার দোকানের নাম। ডাস্ট মুক্ত করলাম, একদম ক্লিন দেখা যাচ্ছে। এখন আমি ফোনটাকে আবার ওয়াটারপ্রুফ করব, যেটা হচ্ছে আমি এই মেশিনের মাধ্যমে আপনাকে করে দেখাচ্ছি। প্রথম আমরা মোবাইলটি এভাবে সেট করে নিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে আমি মেডিসিনটাকে দিব। তারপর আমরা এই মেডিসিনটা দিব। এই মেডিসিন হচ্ছে একটা লিকুইড, যেটা হচ্ছে ফোনের ভিতরে গিয়ে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অংশে কভার মেক করে। আমি হচ্ছে 2 মিলি নিলাম, এখন হচ্ছে এই জারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখন হচ্ছে এই ক্যাপটাকে বন্ধ করে দিলাম, যাতে হচ্ছে প্রপারলি ভিতরে মেডিসিনটা ঢোকে। আর সেটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি কোটিং। এখন আমি কোটিং করতেছি। মিনিট সময় লাগবে। জি, সো বন্ধুরা 5 মিনিট সময় লাগবে। সো ওয়াটারপ্রুফ করতে আমরা 5 মিনিট ওয়েট করি, তারপরে দেখবো ওয়াটারপ্রুফ হয়েছে কিনা। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন দেখবো হচ্ছে ফোনটাকে কোটিং করলাম। কোটিং করার পরে এখন আমরা হচ্ছে ফুললি আরেকবার হচ্ছে স্লাইড মোড করে দেখবো, যাতে ফোনটাকে এই যে এখন এই অপশনটাতে ঢুকাবো। এটা কাজটা কি? এটা কাজটা হচ্ছে যে লিকুইডটা ভিতরে ঢুকছে সেটাকে একদম টোটালি পুরো ফোনের ভিতরে যাতে অ্যাডজাস্ট করে নেয়, সেই জন্য এটা হচ্ছে হিটিং করে, মানে সোল্ডারিং করে, যার কারণে হচ্ছে পানি বা হচ্ছে কোনো ময়লা যাতে ডিসপ্লের ভিতরে বা হচ্ছে ফোনের ভিতরে না ঢুকতে পারে। আর নর্মালি হচ্ছে ওয়াটারপ্রুফ করার কারণ হচ্ছে আপনি যখন শাওয়ারে যাবেন বা হচ্ছে আপনি বৃষ্টিতে ভিজতেছেন, সেক্ষেত্রে যাতে পানি না ঢুকে ফোনে। নর্মালি হচ্ছে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট আপনি যাতে সেফটি পান, সেক্ষেত্রে সে ফোনটা ওয়াটারপ্রুফ করা হয়। জি ভাইয়া, এখন হচ্ছে কাজটা শেষ হয়ে গেছে। এখন ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ আছে, আপনি পানিতে ভিজে দিতে পারবেন, প্লাস হচ্ছে শাওয়ারে কথা বলতে পারবেন। আর নর্মালি প্রোটেক্ট দিবে 5 থেকে 6 মিনিট। আর এটার কস্টিং করবো মাত্র 500 টাকা, সেটা আপনি হচ্ছে আই রিপেয়ার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আমাদের ল্যাব থেকে ডিরেক্ট আমাদের শপে চলে আসলাম। আর আমাদের শপ আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমাদের ল্যাবে প্লাস হচ্ছে আমাদের শপে এই ধরনের কাজ করা হয়, যেগুলো হচ্ছে আমরা আগেই আপনাদেরকে রিপেয়ার প্লাস হচ্ছে অ্যাডজাস্টিং বা ব্যাটারি প্রবলেম বা হচ্ছে মাদারবোর্ড প্রবলেম বা হচ্ছে চার্জিং ইস্যু, যেটাই বলেন সব ব্র্যান্ডের কাজই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নর্মালি আরেকটা অপশন ছিল, সেটা হচ্ছে আমরা ফোন কীভাবে ওয়াটারপ্রুফ করা সেটাও আমরা দেখালাম, কীভাবে ডিসপ্লে কাটিং করে নতুন ডিসপ্লে বানানো হয় সেটাও আমরা দেখালাম। নর্মালি হচ্ছে আমাদের কিছু টেকনিশিয়ান আছে যারা হচ্ছে দক্ষ, হাতের সঙ্গে দক্ষভাবে নিজেদের কাজটা সম্পন্ন করে থাকে, যে কোনো ফোনের হার্ডওয়্যার, সফটওয়্যার অ্যান্ড হচ্ছে ব্যাটারি ইস্যু বা হচ্ছে চার্জিং ইস্যু বা পাওয়ার ইস্যু যেটা বলেন, সেটাকে আমরা খুব নিখুঁতভাবে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা করে থাকি। আমরা হচ্ছে আমাদের আরেকটা অপশন দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে ডিসপ্লে। আপনার ফোনের যদি নতুন ডিসপ্লে লাগে বা হচ্ছে নতুন ডিসপ্লে যদি রিপেয়ার করার প্রয়োজন হয়, আমাদের কাছে সব ধরনের অ্যাভেলেবেল সব মডেলের ডিসপ্লে আমরা হচ্ছে আমাদের কালেকশনে রাখছি, যেটা হচ্ছে খুবই রেয়ার, পাওয়া যায় না। আমি আপনাকে দেখাচ্ছি নর্মালি এটা হচ্ছে আইফোন 7 প্লাসের ডিসপ্লে, যেটা হচ্ছে অরিজিনালটা সেট থেকে খোলা। আর সেটা আমরা হচ্ছে আমাদের স্টকে রাখছি, যাতে কোনো কাস্টমার অরিজিনাল প্রোডাক্টটা আমাদেরকে চাইলে আমরা দিতে পারি। তা আমাদের কাছে কিছু ডিসপ্লে রয়েছে যেগুলো হচ্ছে ট্যাবের ডিসপ্লে, যেগুলো হচ্ছে মার্কেটে রেয়ার, পাওয়া যায় না। আর সেগুলো হচ্ছে আমাদের কালেকশন আমরা রাখছি। আর নর্মালি আইপ্যাড থেকে শুরু করে, স্যামসাং থেকে শুরু করে আপনার হচ্ছে লেনোভো বা হচ্ছে যত ব্র্যান্ডের কালেকশন বলে, সেখানে হচ্ছে আমাদের ডিসপ্লেগুলো আমাদের রয়েছে এখানে স্টকে, যেটা আমরা হচ্ছে কাস্টমারকে সহজেই দিতে পারি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল, ঢাকা 312 নম্বর শপ, আই রিপেয়ার। হ্যালো ফ্রেন্ডস,
আজকে আমরা জানলাম আই রিপেয়ারে কি কি কাজ চলছে, আর এখানে আসলে রোমান ভাইকে পেয়ে যাবেন। তারা যে কোনো কাজ করে থাকে মোবাইলের, আর আই রিপেয়ারে মূলত সব ধরনের কাজগুলো করে থাকে। আপনারা আজকে দেখলেন। আই হোপ আমার ব্লগটা আপনাদের অনেক অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।